নমস্কার। আজকের কবিতা পাঠ পর্বে আমরা কবি নির্মল হালদারের কবিতা পড়ব। প্রথম কবিতার নাম বনবাস। পিঁপড়েরা এসে গেছে, আমরা গর্ত থেকে মুখ তুলে সারি বেঁধে যাই। পিঁপড়েরা কামড় দিয়ে আমাদের প্রশ্ন করবে আমরা কেমন আছি। দেওয়ালের টিকটিকি আমার মুখের দিকে চেয়ে আছে। থানকুনি পাতা দেখতে পাই না, অরহর পাতা ছেঁচে অরহর পাতার রস চাইছে মনসারামের বউ। ছেলের মুখে দেখতে পাবে হাসি। কত কথা আছে আমাদের, মধু নেই, মুড়ি নেই, মুখে নিয়ে যাবার। মাঝে মধ্যে বালি চাপা দিয়ে যায় আমাদের হারানো ছেলে, খুঁজে পাই না আমাদের স্নেহ। কথাগুলি কান পাতলে শোনা যাবে, প্রথম দিন এই ধরনী আমাকে কি বলেছিল। এখনো এই ধরনীর মধ্যে কথাগুলি শুনি, যেন খিদেকে খিদে বলি, যেন আগুনকে আগুন, যেন বুকে লুকানো থাকে হাওয়া, যেন জলকে জল বলে পান করতে পারি। ঢোল বানের জলে ভেসে এলো, গরু কাঁড়া গাছের ডাল, মরার কাঠ, ছেঁড়া কাপড়। বানের জলে ভেসে এলো আমার ঢোল। খুঁজে দেখো ঢোলের এক পিঠে আমার বনের আঁকা ফুল লতা পাতা, আর এক পিঠে ঘর ভাঙার পার ভাঙার শব্দ উঠছে। আড়াল আমাকে আড়াল করে চলেছে বাসুকি, কারাগার পিছনে পড়ে রইল। কারাগারে বন্ধুরাও ছিল, এখন ঘরে, এখন কেউ পঙ্গু, কেউ ঠোঙা করে। আমার আগে আগে একটা কুকুর, হ্যাঁ এই পথটা যাচ্ছে। আমার খোঁড়া বন্ধুকে দেখে পথের কুকুর চিৎকার করে, বন্ধু ভয় পায়। আমি কাঁদছি না বন্ধুরা, এ শ্রাবণে খুঁজে পেল না কেউ। যাত্রা পিছনে বাজনা, সামনে এগিয়ে চলেছে বর, হাঁটতে হাঁটতে পিছনে বাজনা কি মঙ্গল ধ্বনি করে। সামনে এগিয়ে চলেছে বর, হাঁটতে হাঁটতে, সামনের গাছপালা বরের কাছে চাইছে মালা, কীট পতঙ্গ বরের কাছে চাইছে মালা। অবিবাহীর এই প্রাণীরা মানুষের সঙ্গ চাইছে ঘর করতে। যে মেয়েটি হাতে বেঁধেছে দুব্বা, কপালে নিয়েছে টিপ, সে চাইছে পায়ের শব্দ কত দূর নিয়ে যায়। এদেশে নাই নাই করেও নিম গাছটা আছে। নিম গাছের তলায় একটা ছেলে কাঁদে, কার ছেলে কে ফেলে গেছে। এদেশে নাই নাই করেও নিমাই নামটা আছে। এ ছেলেকে নিমাই নিমাই করে ডাকি। এ ছেলেকে নিয়ে যাই, মুখে দেব মধু।
সেলাই। শালপাতার প্রতিটি সেলাইয়ে আঙুলগুলি দেখতে পাই। প্রতিটি কাঠির সেলাইয়ে শব্দ খুঁজে পাই, গ্রাম খুঁজে পাই। প্রতিটি কাঠির সেলাই উজ্জ্বল হয়ে গোল চেহারার একটি পাতা। বুননে নাম নেই, গ্রামেরও নাম নেই। গ্রাম দেখতে পাই, এক মানুষকে দেখতে পাই শালপাতার প্রতিটি সেলাইয়ে, যার আঙুলগুলি এলোমেলো নয়, যার আঙুলগুলি কেঁপে উঠছে না। দ্রৌপদী। আমার ছেঁড়া শাড়ির প্রতি জলের টান। ও জল, আমাকে রক্ষা করো। আমার শরীর ছিঁড়ে নাই, ও জল, আমাকে আব্রু করো। পুকুর পাড়ে গাছপালাও আছে। ঘরে আছে ছেলের বাপ, ছেলে। আমার পা ঢেঁকিতে উঠবে নামবে। আমার শাড়ি ছিঁড়ে গেছে, শরীর ছিঁড়ে নাই, ও জল, আমাকে রক্ষা করো। আমাকে ঘরে ফিরতে দাও। নাচের রাত। ছৌ নাচে গেল ছোট ছেলেটা। হ্যাজার্ড লাইট জেলে ছৌ নাচের রাত। সারা রাত লাফানো, পায়ের শিরা ছিঁড়ে যাবে। পায়ের শিরা ছিঁড়ে গেলে সারাদিন রাজার ঘরে জল বইবি। সারাদিন বাঁক বাঁক করে জল। কেমন করে? এই বাপ, গরম বাতাস বইছে চোখ বসেকে। মুখোশের চোখের ছেঁদায় কি দেখবি? নাচিয়েদের বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে, পেটে পড়েছে টান। বাপ আমার, দুর্গা হয়ে ত্রিশূল ছুড়বি কোথায়? আনন্দ। তুমি আমার কাছে চুপি চুপি রেখে যাও ঢাকঢোল। আমার কাছে বাজনার চেয়েও ব্যথা যে অনেক। দেখতে পেয়েও তুমি আমাকে বলো, বাজাও বাজাও, মৌমাছি বাসা বাঁধছে। বটফল। গরুগুলি বটফল খেয়ে ফেলে। বটফল অর্থাৎ বটফলের আলো। গরুগুলি বটফলের আলো খেয়ে ফেলে। বটফল আলো, বটফল খাদ্য। বটফলের রং পাখিরা পছন্দ করে। বটগাছে অনেক পাখি, বটগাছের নিচে গরুগুলি। আকাল। এবছরের আকালে চাঁদও কি দেখা দেবে না? চাঁদের আলোয় পথ দেখে দেখে বধূ আসবে। রাজার ছেলে তুমি ভাই, ঘোড়া ছুটিও না। চাঁদের আলোয় বধূ আসবে, আঁচলে কলাই ভাজা নিয়ে। কত কষ্টের কলাই ভাজা কুরকুর করে চিবাবে। রাজার ছেলে তুমি ভাই, আমাদের ছাগল ছানাকে আদর করো। কত ধানে কত চাল প্রশ্ন করো, ঘোড়া ছুটিও না। ঘোড়া ছুটলে ধুলো উঠবে। এবছর তো শুধুই ধুলো। চাঁদ এলেও চাঁদও মুখ লুকাবে। লম্ফর দিকে চেয়ে। লম্ফর দিকে চেয়ে চেয়ে একটা জীবন কেটে গেল দিদির। 25 পয়সার কেরোসিন তেলে একটা সন্ধে কিংবা একটা জীবন কেটে গেল দিদির। ঘুমের আঠায় চোখ লেগে গেলেও হাতে ময়দার আঠা নিয়ে ঠুঙা করে। ঘাড়ের শিরা টানে ব্যথা করে। হঠাৎ কোনো দিন ঠোঙা থেকে বেরিয়ে, এই তো আমি, এই তো আমি, আজ আর ঘুম নয়, ঠোঙা নয়, আজ লম্ফর, চারপাশে আমাদের হাসাহাসি।
ছায়া, ছায়া ছাড়াই নদী এখানে এলো। নদীর সঙ্গে আমরাও এসেছি। আমাদের ছায়া কখনো চঞ্চল হয়ে, কখনো স্থির হয়ে কালো হয়েছে। বিবাহ, গাছকে আগে বিবাহ করি। গাছ কতদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, গাছে হলুদ সুতো বেঁধে গাছকে আগে বিবাহ করি। পরে টোপর মাথায় বউকে নিয়ে গাছের তলায় অপেক্ষা করব বাসের জন্য। গাছ ডালপালা ঝুঁকিয়ে আমাদের মাথায় রাখবে হাত। পোড়া দেশে, আমাদের ঘরে কোনো আব্রু নেই। আমার বউ স্নান করে শাড়ি পাল্টাতে গেলে চালের ফাঁকে সবজি বেয়ে মুখি দেয়। প্রতিটি সময় ঘরের এই ফাঁকে ওই ফাঁকে হাওয়া ফুরফুর করে ঢুকে পড়ে। আমার বউ কুঁকড়ে গেলেও এ ঘরেই রান্না করে, চুল বাঁধে। আমার বউ উঠানে ঝাঁট দিতে গেলেও চালে কাক বসে। একদিন রাত করে ঘরে ফিরছি, বউ ঘুমাচ্ছে। বউয়ের কাছে লুটিয়ে পড়েছে চাঁদ। আমি বউকে নিয়ে কোথায় যাব? এ পোড়া দেশে আমার তো এই একটাই ঘর। অভিমান, আমার ঘরে চোর ঢুকছে দেখতে পেয়েও তুমি নিচে নেমে এলে না। আমার ঘটি বাটি নিয়ে গেল, হাঁড়ির ভাত ছড়িয়ে গেছে সারা উঠোনে। মুখ পোড়া চোর চেটে পুটে খেয়ে গেলেও শান্তি ছিল। তুমি চাঁদ উপরে আছো, উপরেই থাকো। আমি গরিব আছি, মাটিতেই আছি। আমার সঙ্গে রসালো শিকড় রসের কথা কয়। তুমি উপরে আছো, উপরেই থাকো। আমি উপর দিকে মুখ করে কথা কইব না। পরিচয়, আজ আমার আনন্দের দিন। কাঞ্চন পাতার সঙ্গে পরিচয় হয়েছে। কাঞ্চন পাতা, সুখের কাঞ্চন পাতা গভীর। কাঞ্চন পাতায় ধুলো লাগলেও ঝলমল করে। কাঞ্চন পাতার কথা বলতেই আমি ঘরে ঘরে যাই, আমার কথা কেউ শোনে না। আমার ঘরও আমার কথা শোনে না। শুধু একটি শিশু আমার সঙ্গে ছুটে ছুটে চলে কাঞ্চন পাতা দেখতে। ডাক, আমি কাউকে ডাকি না। একটা কাক ডাকে আমার নাম ধরে, তোমার নাম ধরে সকালবেলা। আমি তো কিছুই জানি না। একটা কাক জানে মানুষের ঘুম কত দূর গেছে। বাধ্য হয়ে একসময় আমাকে থামতেই হয়। নির্মল হালদারের কবিতা পড়তে বসলে পড়ার একটা নেশা যোগে এসে যায়। পর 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 কবিতা পড়ে যেতেই থাকি, একটা নেশা কাজ করে। আবার অন্য আর একদিন আবার নির্মল হালদারের মুখোমুখি হব। নমস্কার।